চলে এসেছি। ও দাদা বাইক এখানে রাখবো? হ্যাঁ বাইক এখানে সামনে, তাই তো? হ্যাঁ। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম চিন্তামণি কর, নরেন্দ্রপুর ছাড়িয়ে। আর লাকিলি খোলা আছে আজকে। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম চিন্তামণি কর ওয়াইল্ড সেঞ্চুরি। আর এইটা হচ্ছে আপনার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, ফরেস্ট ডিপার্টমেন্টটা। আর তার সঙ্গে হচ্ছে একটা আসার রাস্তা আমরা তো অলরেডি ভিডিওতে দিয়ে দেবো, আই বাটনে দিয়ে দেবো, যে রাস্তাটা দেখিয়েছি আমরা শ্রীরামপুর থেকে কীভাবে আমরা বাইকে করে এলাম। ফার্স্ট টাইম আমি বাইকে পেছনে বসে এসেছি, আর অর্ণব বাইক চালিয়েছে। তো এইদিকে কলকাতায় ঢোকার সময়, অন্যদিকে অনেক জায়গায় গেছি অর্ণবের সাথে। আর লাকিলি আমরা ঢুকতে পেরেছি। 2 বছর আগে এখানে ভাড়া ছিল, এন্ট্রি ফি ছিল হচ্ছে 50 টাকা, কিন্তু এখন এটা হয়ে গেছে 120 টাকা। তো সেরকমভাবে খুচরো আনবেন, কিন্তু ক্যাশই শুধু নেওয়া হয়। আগের বছর যখন এসেছিলাম আমরা, তখন বন্ধ হয়ে গেছিলো। কেন? লতা মঙ্গেশকর মারা গেছেন সেদিনকেই বন্ধ হয়েছিল। কিন্তু আজকে আমরা খুব লাকি। আর বাজে এখন 12টা, চলে এসেছি। অনেক কিছু লেখা আছে, যেটা সব থেকে ভালো হচ্ছে স্লো ওয়াকিং, মানে আওয়াজ করা যাবে না, এটা সবথেকে বড় জিনিস। বাকি তো আমরা কিছু করি না। আর বার্ড সাইটিংও করতে এসে চুপ থাকতে হবে। শুধুমাত্র আমি দেখিয়ে দিচ্ছি জায়গাটা কেমন এন্ট্রান্স। বিশাল বড় এরিয়া, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। মানে এটা এক কথা বলতে গেলে ফরেস্ট। আর এইটা হলো আমরা একটা জায়গা যেখানে আমরা সিসিটিভি আন্ডারে, এই পয়েন্টটা, এখানে ম্যাপটা দেওয়া আছে, হেলমেট রাখার জায়গা। এইদিকে রেখেছি ভাই, এটা সবাই। হ্যাঁ, এখানে রাখতে বলেছে। ব্যাস, তাই ভালো। হেলমেট এতগুলো বার্ড আমরা এখানেই দেখে নিলাম। হ্যাঁ, এতগুলো বার্ড এখানে পাওয়া যাবে। তো কি পাওয়া যাবে কিনা সেটা বড় কথা না, এই বার্ডগুলো ন্যাচারাল হ্যাবিটেটে থাকে। হ্যাঁ। আচ্ছা, ওটা হচ্ছে তোমার কপার স্মিথ বারবেট, ওটা তো জানিস। আচ্ছা, এটা হচ্ছে আউল, জাকানা। মানে এখানে কোথা থেকে আসবে? এই দেখ, এটা হচ্ছে তোর হরিয়াল। হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে তোর আউল মনে হচ্ছে, সিকারা। এই নামগুলো যদি একটু লিখে দিত সঙ্গে সঙ্গে আমি ভালো হতো। চিন্তামণি কর সোনারপুর মিউনিসিপ্যালিটি আন্ডারে পড়ে। চলে আসবেন। এটা 17.19 একর জায়গা নিয়ে আছে, ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। মানে এক অর্থে ফরেস্ট এটা। এখানে জল টল খাওয়ার জায়গা আছে, সিসিটিভি ক্যামেরা এইখানটা থেকেই স্টার্ট হয়। আর মাটির ঘর, কারণ পাখিরা এটাকেই পছন্দ করে। এখানে বসে থাকার জায়গা, ঢুকেই ওখান থেকে এন্ট্রান্সে ঢোকার পর এখানে সুন্দর বসার জায়গা আছে, আর এটা আর্টিফিশিয়ালি তৈরি করা। দেখুন, আর্টিফিশিয়াল তৈরি করা, জঙ্গলে আর্টিফিশিয়াল লাগে। আমি একটু অবাক হলাম এখানে দেখে। চলুন আমরা এগোবো বার্ড সাইটিংয়ের জন্য। আর ভিডিওটা পুরো দেখুন। আর এরপর আমরা শুধুমাত্র পাখিদেরই পিকচার দেবো,
তো বা কিছু তাদের মুভমেন্ট বা তাদের অ্যাক্টিভিটিগুলোকে আমরা ভিডিওতে এক এক করে দেবো। পুরো ভিডিওটা দেখুন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। তাহলে স্কেলি ব্রেস্টেড মুনিয়াটা পেলাম না। পাবো।